সর্দি কাশি খুবই সাধারণ এবং দৈনন্দিন একটি স্বাস্থ্য সমস্যা। বিভিন্ন কারণে সর্দি কাশি হয়ে থাকে, যেমন অ্যালার্জিজনিত সমস্যা, অ্যাজমা, বিভিন্ন ভাইরাস ব্যাকটেরিয়ার আক্রমণ বা ফুসফুসের যে কোনো ধরনের রোগের কারণেও সর্দি কাশি হয়ে থাকে। শ্বাস নেওয়ার সময় ধুলাবালি, ভাইরাস ব্যাকটেরিয়া বা অন্য কোনো পদার্থ যদি শ্বাসনালীতে প্রবেশ করে, তখন স্বাভাবিকভাবেই তা হাঁচি বা কাশির মাধ্যমে বের হয়ে আসে। কিন্তু ভাইরাস ব্যাকটেরিয়ার সংক্রমণ যদি বেশি হয়, অর্থাৎ ভাইরাস ব্যাকটেরিয়া বা যে কোনো অণুজীব যদি ফুসফুসে পৌঁছে, তখন ইমিউন সিস্টেম এক ধরনের পিচ্ছিল পদার্থ নির্গত করে, ফলে অণুজীবগুলো এই পিচ্ছিল পদার্থে আটকে যায় এবং ফুসফুসের নমনীয় কোষকে ক্ষতিগ্রস্ত করতে পারে না। এই উপকারী পিচ্ছিল পদার্থকে মিউকাস বলে, যা কফ নামে পরিচিত। যদিও মিউকাস বা কফ খুবই জরুরি ভূমিকা পালন করে, কিন্তু এর বেশি পরিমাণে উৎপাদন অস্বস্তির কারণ হয়ে দাঁড়ায়। যেহেতু কফ শ্বাসনালী বন্ধ করে দেয়, ফলে স্বাভাবিকভাবেই শ্বাস প্রশ্বাসে কষ্ট হয়, মাথা ব্যথা হয় এবং ঘুমাতেও অসুবিধা হয়। শুধুমাত্র সঠিক মাত্রার মিউকাস বা কফ উৎপাদন ও সঠিক সময়ে কমে যাওয়াই এই অসুবিধা থেকে মুক্তি পাওয়ার একমাত্র সমাধান। সেক্ষেত্রে প্রতিদিনের খাবারের তালিকা একটা বড় ভূমিকা পালন করতে পারে। এক্ষেত্রে যে সকল খাবার কফ উৎপাদন বাড়ায় সেগুলো বর্জন করতে হবে, এবং যে সকল খাবার মিউকাস উৎপাদন কমায় এবং ইমিউন সিস্টেম মজবুত করে সেগুলো খেতে হবে। তাহলে জেনে নেওয়া যাক কোন কোন খাবার কফ উৎপাদন বাড়ায়। যে সকল খাবার কফ উৎপাদন বাড়িয়ে দেয় সেগুলি হলো কলা, দুধ জাতীয় খাবার যেমন দুধ, দই, পনির, মাখন, ঘি, বাটার, মেয়োনিজ, ব্রেড বা পাউরুটি, ভাত, চকলেট, কফি, যে কোনো প্যাকেটজাত পণ্য, কোল্ড ড্রিঙ্কস, ভাজা বা তৈলাক্ত খাবার। কলাতে হিস্টামিন নামক কেমিক্যাল কফ উৎপাদন বাড়িয়ে দেয়, তাই সর্দি কাশি হলে কলা খাওয়া বন্ধ করতে হবে। যেহেতু দুধে ব্যাকটেরিয়ায় ভরপুর এবং দুধ একটি অ্যাসিডিক খাবার, তাই দুধ বা দুধজাতীয় খাবার যে কোনো প্রদাহজনিত রোগ বাড়িয়ে দেয়। তাই সর্দি কাশিতে দুধজাতীয় দ্রব্য না খাওয়াটাই ভালো। আর যদি খেতেই হয়, তবে দুধের সাথে হলুদ, গোলমরিচের গুঁড়া মিশিয়ে দিনের বেলায় খেতে হবে। রাতে দুধ খাওয়া থেকে বিরত থাকতে হবে। ব্রেড বা পাউরুটিতে গ্লুটেনের পরিমাণ বেশি থাকে। এছাড়াও এতে হাই প্রিজারভেটিভ এবং অন্যান্য ক্ষতিকর কেমিক্যাল পদার্থ থাকে, যেগুলো ইন্টারনাল প্রদাহ তৈরি করে এবং কফ উৎপাদন বাড়িয়ে দেয়। ভাতে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট থাকায় ভাত কফ বা মিউকাস উৎপাদন বাড়িয়ে দেয়। খাবারের তালিকা থেকে ভাত পুরোপুরি বাদ না দিয়ে ভাতের পরিমাণ একটু কমিয়ে নিতে হবে। আবার ভাত রান্না করার সময় গরম মশলা যোগ করা যেতে পারে। কফি, চকলেট, তেলে ভাজা খাবার, কোমল পানীয় অ্যাসিডিটি বাড়িয়ে দেয়, ফলে ইন্টারনাল প্রদাহ বেড়ে যায় এবং মিউকাস বা কফ উৎপাদন বেড়ে যায়। তাই এই ধরনের খাবার বর্জন করা অবশ্যই বাঞ্ছনীয়। এখন জানা যাক সর্দি কাশি কমাতে কোন কোন ধরনের খাবার উপকারী ভূমিকা রাখতে পারে। 1. বেশি বেশি কুসুম গরম পানি খাওয়া। গরম পানি গলায় জমে থাকা মিউকাস বা কফ পরিষ্কার করে মলমূত্রের সাথে বের করে দেয়। 2. পেঁয়াজ। পেঁয়াজে এলিয়াম নামক উপাদানটি কফ, কাশি, গলা ব্যথা ইত্যাদি ভালো করতে উপকারী ভূমিকা পালন করে। আয়ুর্বেদে পেঁয়াজ ঔষধ হিসেবেও ব্যবহার করা হয়, তাই সর্দি কাশি হলে বিভিন্নভাবে, অর্থাৎ সালাদ আকারে অথবা পেঁয়াজের রস খাওয়া যেতে পারে। 3. আদা ও মধু। এমনিতেই আদা ও মধু সর্দি কাশি রোধে একটি জনপ্রিয় ঘরোয়া উপাদান। আদা ও মধু যে কোনো উপায়ে, অর্থাৎ গরম পানির সাথে অথবা চা তৈরি করে সেবন করা যেতে পারে। 4. বেশি বেশি ভিটামিন সি জাতীয় খাবার খেতে হবে। যেহেতু ভিটামিন সি জাতীয় খাবারে অ্যান্টি ইনফ্লামেটরি গুণ থাকে এবং এটি ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে, তাই সর্দি কাশিতে ভিটামিন সি জাতীয় খাবার যেমন কমলা লেবু, লেবু, আমলকি, পেয়ারা, কাঁচামরিচ, টমেটো এই ধরনের খাবার নিয়মিত খাওয়া যেতে পারে। এছাড়াও গরম পানির সাথে লেবুর রস ও মধু সর্দি কাশিতে ভীষণ উপকারী। 6. খাবারের প্রোটিনের পরিমাণ বাড়াতে হবে। এক্ষেত্রে ছোলা প্রোটিনের একটি ভালো উৎস হতে পারে এবং বেসনের তৈরি বিভিন্ন ধরনের খাবারও সর্দি কাশিতে উপকারী। অবশ্যই মনে রাখতে হবে, সর্দি কাশি থাকলে যে কোনো খাবার গরম করে খেতে হবে। শুধুমাত্র 3 সপ্তাহ এভাবে নিয়ম মেনে খাবার খেলে দীর্ঘমেয়াদী কাশি সহ সাধারণ সর্দি কাশি থেকে প্রতিকার পাওয়া যেতে পারে। স্বাস্থ্য সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য ও টিপস সিরিজ আকারে জানতে হিউম্যান হেলথ প্রিন্সিপাল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।